হ্যালো গাইস, ঈদ মোবারক। ঈদের শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। আমরা ঈদের পরের দিন বের হয়ে গেলাম বান্দরবনের উদ্দেশ্যে। সকাল 6টা বাজে এই মুহূর্তে বাসের জন্য অপেক্ষা করছি। বান্দরবন যাব এবং খুব সুন্দর একটা ট্যুর হবে ইনশাল্লাহ। প্রত্যেকটি অংশ বা প্রত্যেকটি মোমেন্টই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। সো আই এম নট এ এক্সপার্ট অন ব্লগ, সো যে কোনো ভুল ত্রুটি হতে পারে, বাট চেষ্টা করবো সবাইকে ভালোভাবে পুরো ব্লগটি দেখানোর জন্য। থ্যাংক ইউ গাইস। সকাল 6:30টায় আমরা চট্টগ্রাম থেকে রওনা দিই। এখন 9টা বাজে আমরা এসে পৌঁছালাম বান্দরবনে। প্রাকৃতিক অপার সৌন্দর্য হচ্ছে বান্দরবন, এবং আমরা এখন যাচ্ছি থানচির পথে। থানচি বাস স্টেশনের দিকে যাচ্ছি, চলুন যাওয়া যাক। আমরা এইমাত্র এসে পৌঁছালাম থানচি বাস স্টেশনে। এখন দুপুর 2:25। সকাল 10 ঘটিকায় আমরা বান্দরবন থানচি বাস স্টেশন থেকে রওনা করি। এইমাত্র এসে পৌঁছালাম। এর মধ্যে হচ্ছে আপনার বলিপাড়াতে পারমিশন নিতে হয়েছে, ওইখানে ন্যাশনাল আইডি কার্ড জমা দিতে হয়েছে। সো যারাই বান্দরবন বা থানচি বা যেখানে ঘুরতে আসুন না কেন, 5 থেকে 6টার মতো এনআইডি কার্ডের ফটোকপি করে রাখবেন, আর অবশ্যই এনআইডি কার্ডটি সাথে রাখার চেষ্টা করবেন। সো আমরা থানচিতে আসলাম। থানচি পুলিশ স্টেশন যেটা আছে, এখান থেকে আমরা পারমিশন নিব, নেওয়ার পরে আমরা বোটে করে আমাদের যাত্রা শুরু করবো। সো চলুন যাওয়া যাক। বাস স্টেশনে এসে পৌঁছালাম। এখন হচ্ছে যে পর্যটক গাইড অফিস আছে, এখান থেকে ফর্ম ফিল আপ করে দেন হচ্ছে যে আপনাকে যেতে হবে পুলিশ স্টেশনে। ওইখানেও ফর্ম ফিল আপ করে ফর্মালিটি শেষ করে দেন যেতে হবে বিজিবি ক্যাম্পে, যেখান থেকে আপনি বোটে ওঠার আগে বিজিবি ক্যাম্পে যেতে হবে। এবং গাইড অফিসে আপনার খরচ হবে 100 টাকা। ফর্ম ফিল আপের ক্ষেত্রে 100 টাকা খরচ পড়বে। তো বিজিবি অফিস থেকে দেন হচ্ছে যে ওইখানে লাইফ জ্যাকেট ভাড়া পাওয়া যায়, 50 টাকা করে লাইফ জ্যাকেট ভাড়া নিতে পারবেন। আমি দেখাবো লাইফ জ্যাকেট ভাড়া নেওয়ার সময়, ওই ফুটেজগুলো আমি দেখাবো। আর আমরা এমন মুমেন্টে এসেছিলাম যে আসলে খুব এক্সাইটেড হয়ে গিয়েছিলাম। প্রচণ্ড কুয়াশা ছিল, মেঘ ছিল। পুরো আমাদের ট্যুর জুড়ে বান্দরবন থেকে থানচি আসা পর্যন্ত প্রচণ্ড কুয়াশা ছিল, প্রচুর এক্সাইটমেন্ট একটা মোমেন্ট ছিল। সো পানিও বোঝা যাচ্ছে, পানির গভীরতা দেখা যাচ্ছে অনেক। সো ইনশাল্লাহ যাব বোটে করে। এর মধ্যে তো যে ভিউগুলো পাবো ওইগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সো খুব এক্সাইটমেন্ট একটা ট্যুর হবে ইনশাল্লাহ, আশা করি।
আমরা আছি এই মুহূর্তে তিন্দুতে। তিন্দুকে বাংলাদেশের ভূস্বর্গ বলা হয়ে থাকে। এই যে ভিউটা দেখা যাচ্ছে, চারপাশে পাহাড়, পাহাড়ের মাঝখানে নদী বয়ে এসেছে এবং আমার পেছনে দেখতে পাচ্ছেন একটি ফোর্সোতা আছে এবং আমাদের খুব বাম পাশে আছে বিজিবি ক্যাম্প আছে বাম পাশে। তো আকাশের মেঘ বা আনুষঙ্গিক সব কিছু মিলে একটা অন্যরকম অনুভূতির ব্যাপার।